তরিকুল ফ্রম তরিকুল ইসলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমি আপনাদের সামনে আবারও আসতে পেরেছি এই জন্য। তো আজকে চলুন আজকের টপিকের পর আলোচনা করি। আজকের টপিক হইতেছে ফ্রেন্ডস, আমরা যারা এই রিংটোন ইউজ করি, যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আমরা অনেকেই অবশ্য রিংটোন মোবাইলে বানাতে পারি, কিন্তু আমরা কম্পিউটার দিয়ে রিংটোন বানাতে পারি না। সেক্ষেত্রে আমাদের একটু প্রবলেমে পড়তে হয়। তো আজকে আমরা দেখব কি করে পিসি দিয়ে আমরা কনভার্টার ইউজ করে আপনি একটি অডিও গানকে কীভাবে আপনি একটি রিংটোনে করবেন। এটা আপনার আইফোনে ইউজ করতে পারবেন, নর্মাল ফোনে ইউজ করতে পারবেন। সেই জন্য আপনি কী করতে হবে, আইফোনের জন্য আপনি আইফোন বানাতে পারবেন। এই জন্য এই দেখছেন এই সফটওয়্যারটা, এই যে এখানে ফ্রি রিংটোন মেকার, এটা লিঙ্কটা আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বোর্ডে আমি দিয়ে দেবো। আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন, কারণ গুগলে অনেক খুঁজতে হয়। চলুন কীভাবে আমরা ওই কাজটা করবো সেটা আমরা দেখি। বেশি কথা না বলে চলুন ফ্রেন্ডস, তো আমরা সবাই ওই কাজটা দেখি। তো প্রথমে আমরা এই সফটওয়্যারটা, এই যে যেটা আমি ডাউনলোড করছি, এটা আপনাদের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বোর্ডে আছে, আমরা নামে নেবেন। এটা ওপেন করব। তো ওপেন করার পর ফ্রেন্ডস, এই যে দেখতেছেন সফটওয়্যারটা, এই যে রিংটোন মাস্টার, এই যে এইটা সেম এই সফটওয়্যারটা আপনারা নামাবেন। তো আমরা এখন কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্রাউজার গিয়ার আইকনটা, এটা ক্লিক দেবো বাটনে, ডাইন বাটন। এখান থেকে আমরা যেহেতু সরাসরি চলে আসছে, আমি সব কিছু ঠিক করে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা করবো কি, যে এখানে আমাদের অডিও গানগুলো আছে, আমাদের পছন্দের গানগুলো, ফ্রেন্ডস সরি, এই গানগুলো আমরা সিলেক্ট করব। তো আমি এখান থেকে যে কোনো একটি গান সিলেক্ট করি। তো মনে করেন আরপিন ডুমির যে কোনো একটা গান সিলেক্ট করি আমি। তো এখান থেকে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিলাম। এখানে ডাবল ক্লিক দেওয়ার পর এটা এখানে চলে যাবে। তো আমি প্লে দেবো একবারের জন্য শুধু, তো আমি আর প্লে দেবো না। তো ফ্রেন্ডস, তো চলেন এখান থেকে আমরা এই আইকনটাতে ধরে আনলে শুধু মিনিট যাবে, আমরা এই আইকনটা আনবো না। এখন এটা কিভাবে কাটবো সেটা দেখার, চলুন কাটে। এই যে কোনায় গিয়ার আইকনটা দেখতেছেন, এটা ধরে টান দিয়ে এখান পর্যন্ত নিয়ে আসবো, টাইমটা দেখবো কতটুকু পর আসতেছে, আর এখান থেকে এই গিয়ার আইকন থেকে টান দিয়ে নিয়ে যাবো, দেখবো টোটালি এটা কতটুকু সময় হইতেছে। এখান থেকে এখানে 1 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত এখানে আসছেন। এখানে 1 মিনিট 13 সেকেন্ড থেকে সাধারণত একটা রিংটোন মোবাইলে ফোন দিলে 30 সেকেন্ডের বেশি বাজে না। সেই জন্য আমরা বড় জোর 40 সেকেন্ড বানাবো। আপনার অনুযায়ী যতটুকু অনুযায়ী দরকার আপনি বানিয়ে নেবেন। এখান থেকে একটা সিস্টেম করে যতটুকু হয় এরকমভাবে গিয়ার করে দুইটা সাইডে আনবো। আনার পর আমাদের কী করে থাকবে, এখানে দেখবেন এই যে আমি 48 দেওয়া আছে, এটা থাকে এই 41, আমার 44 100 আপনাদের থাকবে, আপনাদের এটা থাকবে, আর আপনাদের এটা থাকবে। তো যখন প্রথমত ইনস্টল দিবেন, প্রথমত দেখবেন যে এরকম থাকবে, তখন এটার একটু সাইজটা বাড়িয়ে নেবেন। 48 MP3 থাকবে। এই 64 দিবেন 192 দিয়ে, সাউন্ড কোয়ালিটি একটু বেশি হবে, আর এটা দিবেন 2, তো আপনার কোয়ালিটিটা ভালো হবে। তো ফ্রেন্ডস, এইগুলো করার পর একটু এই আপনার মন মতো আনার পর ফ্রেন্ডস, এখানে করা থাকবে। এই যে এখানে দেখতেছেন যে রিংটোন একটা টনস একটা গিয়ার আইকন আছে, দেখতেছেন মোবাইল, এটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই দেখেন শুরু হয়ে গেছে ফ্রেন্ডস, প্রসেসিং শুরু হয়ে গেছে, এটা সরে যাচ্ছে। তো এটা কোথায় যাবে, 100% হয়ে গেছে। এটা যাবে, আমি দিয়ে রাখছি আমার এই ডকুমেন্টসের ভিতরে, এই যে ডকুমেন্টস, এটার ভিতরে আমি তৈরি রাখছি। এখান থেকে আমি নিয়ে নেব। এই যে সফটওয়্যারটা দেখতেছেন, এই যে এখানে এই দেখেন রিংটোন মাস্টার, এই যে এখানে এটা আসছে। তো এখান থেকে কাট করলাম, কাট করে এটা সাইডে রাখলাম, এখানে পেস্ট করলাম। তো এই যে আমরা রিংটোনটা যেটা বানাইছি সেটা, তাহলে দেখতেছেন রিংটোনটা, এই যে দেখলেন। তো দেখলেন কিভাবে একটি রিংটোন বানিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই। আল্লাহর রহমতে যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহর রহমতে আয়াত ভালো থাকে, আবার আপনাদের সামনে দেখা হবে। অবশ্যই যার আগে বলতেছে, আমার চ্যানেলটা যদি আমার ভিডিওটা ভালো লাগে আর নতুন কিছু পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্টস, যদি বোঝার কোনো সমস্যা থাকে কমেন্টস করবেন, আমি বুঝিয়ে দেবো। আর যদি আপনাদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।